আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা ঢাকা থেকে কিশোরগঞ্জ নিকলি হাওর দেখার উদ্দেশ্যে রওনা হচ্ছি এবং কিশোরগঞ্জ, নিকলি হাওর, মিঠামইন, অষ্টগ্রাম, ইটনা এই সমস্ত হাওরের রোড লোকেশনগুলো আপনাদেরকে দেখাবো এবং ঢাকা থেকে সবচেয়ে শর্টকাট রুট এবং সেখানে যাওয়ার কি পরিমাণ খরচ লাগে, সেখানে গিয়ে থাকার কি ব্যবস্থা এবং কোথায় কোথায় গিয়ে কিভাবে যেতে হয়, এগুলো সব এই ব্লগের মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন এখন আমরা কিশোরগঞ্জ, অষ্টগ্রাম, মিঠামইন, ইটনার উদ্দেশ্যে নিকলি হাওর দেখার জন্য আমরা রওনা হচ্ছি এবং ভার্চুয়ালি আপনাদেরকে সাথে নিয়ে সেখানকার দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে আমরা সরাসরি চলে আসছি ঢাকা থেকে ভৈরব কিশোরগঞ্জ রোডে। এখান থেকে আমরা বাজিতপুর পাটলি ঘাট যাব, সেখান থেকে ট্রলারে আমরা অষ্টগ্রাম যাব এবং ঢাকা থেকে উজানচর এই রোড থেকেই বাজিতপুর বাজার হয়ে পাটলি ঘাট হয়ে অষ্টগ্রাম যাওয়ার জন্যে, নিকলি হাওর দেখার জন্যে সবচেয়ে সহজ এবং শর্টকাট রোড। এই রোড দিয়ে আমরা অষ্টগ্রাম যাব। আমরা আছি এটা পাটলি ঘাট, এখান থেকে অষ্টগ্রামের উদ্দেশ্যে আমরা এখন রওনা হব ট্রলারে। তো সেখানে গিয়ে ইনশাল্লাহ আপনাদের সাথে সাক্ষাৎ হবে। প্রিয় দর্শক, এখান থেকে আমরা ট্রলারে অষ্টগ্রামের উদ্দেশ্যে রওনা হয়েছি। বাজিতপুর পাটলি ঘাট থেকে আমরা ট্রলার রিজার্ভ করে নিয়েছি দরদাম করে। এখানে আপনারা দরদাম করে নেবেন, কারণ ট্রলার ভাড়া অনেক বেশি চায়। আমরা এখান থেকে দুইটা হুন্ডা ট্রলার রিজার্ভ করেছি 800 টাকায়। আপনারা চাইলে আরও কম বেশি করে নিতে পারেন। তো এখন আমরা অষ্টগ্রাম গিয়ে আপনাদের সাথে সাক্ষাৎ হবে, পাশাপাশি ট্রলারে হাওরের মনোরম দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরছি, দেখতে থাকুন। নিচে নামায় বলেন, এবার বলেন। আমি ইংলিশ ছাড়া কথা বলি না আর কি। আচ্ছা ভাই, আপনার সাথে পরিচয় খুব ভালো লাগলো। আর নামটা জানি কি বললেন? ইফতি। ইফতি। আপনার বাসা এখানেই না? বাজিতপুরে। আমার নাম জাহিদ। পরিচয় হওয়াতে অনেক ভালো লাগছে, আর ইনশাআল্লাহ ভবিষ্যতে দেখা হচ্ছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা অষ্টগ্রাম 0 পয়েন্ট অবস্থান করছি। এখান থেকে আমরা মিঠামইনের উদ্দেশ্যে রওনা হব এবং ভার্চুয়ালি আপনাদেরকে সাথে নিয়ে মিঠামইন যাব। মিঠামইন যাবার পথে হাওরের প্রাকৃতিক দৃশ্য এবং রোড লোকেশনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা এখন মিঠামইনের উদ্দেশ্যে রওনা হই। দর্শক, এই মুহূর্তে আমরা আছি এটা মিঠামইন। অষ্টগ্রাম থেকে নেমে আমরা বাইকে মিঠামইন আসছি। এই জায়গার লোকেশনটা অনেক সুন্দর, আমি আপনাদেরকে দেখাচ্ছি। খুবই সুন্দর একটা প্লেস।
দেখবেন এখানে একটা সেনাবাহিনীর ট্যাঙ্ক ইউজের জন্য না। অষ্টগ্রাম, মিঠামইন, ইটনা 3টার সংযোগ সড়ক